गवर्नमेंट अफ इंडिया मिनिस्ट्री अफ आयुषर अंडार भारत सरकार स्वीकृत अपनारा जो योग प्रफेशनल होते चान योग टीचार्स होते चान अवश्य कर स्क्रिने नम्बर कन्टैक्ट करूँ सेंटर थे अपन ए टू जेड थियोरि एक्साम प्रैक्टिकल एक्सामगुलो सम्पूर्ण अपन गाइड करा सर्टिफिकेशन पावर थे अपन हैंड होल्ड सपोर्ट करजे सर्टिफाइड करोगार जार्नी अपनारा योग प्रफेशनल जार्नी अपनारा शुरू करते वाइसेवी योगा सर्टिफिकेशन बोर्ड जरा योगा प्रोफेशनल तादेरके सर्टिफाइड करार एक बोर्ड आमरा बोर्डेर एग्जाम दीते गेले जेमन विभिन्न बोर्डे एग्जाम दीते पारी एचएस माध्यमिक पास करार जन्य वेस्ट बेंगल बोर्ड सीबीएसई बोर्ड ठीक तेमनी योगा प्रोफेशनल देरके सर्टिफाइड करार जन्य एक आलादा बोर्ड गठन करेछे भारत सरकार जार नाम वाईसीबी योगा सर्टिफिकेशन बोर्ड योगा सर्टिफिकेशन बोर्ड अंडारे अनेक रकम सर्टिफिकेशन करा है। नमस्कार आमी अर्चना आज के भिडियोते आलोचना करब योगा प्रोफेशनल ट्रेनिंग वाईसीबी बैपारे देखो अपनी योगा टीचर होते चान कम्प्लीटली भिडियो वाच करबें अपना के रिक्वेस्ट रही जखनी आपनी भिडियो कमप्लीट वाच करबें तब गए अपना एक क्लियर कट एक गाइडेंस पाबें कारण ये भिडियो टॉपिक हलो वाईसीबी की जानब पीआरसीबी सेंटर बा योगा एग्जामिनेशन सेंटर की जानब सेंट्रल गवर्नमेंट सर्टिफाइड बा वाईसीबी सर्टिफाइड योगा प्रोफेशनल की बेनिफिट्स आछे सो लेट्स स्टार्ट आवर भिडियो देखुन वाईसीबी बैपारे जानार आगे प्रथम आसुन आम्रा एटा जेने नेई जे वाईसीबी टा की वाईसीबी हलो योगा सर्टिफिकेशन बोर्ड योगा सर्टिफिकेशन बोर्डर बैपारे जस्ट एकटा छोट्ट स्टोरी चलुन शुने नेई जखन आमादेर भारतवर्षे योगेर विभिन्न रकम जे ऋषि मुनिरा योग निये चर्चा करतें बेसिकाली तादेर जीवन जापन किन्तु बने जंगले होतो तपस्यार माध्यमे कारण तारा निजेदेरके एनलाइटमेंटेर जोन्नो किन्तु ए योगा अभ्यासटा करतो बाट आमादेर जे स्वामी विवेकानंद गोरक्षनाथ स्वामी गोरक्षनाथ एनादेर कारणे योगेर महिमा किन्तु शुधुमात्र मुनि ऋषिदेर मध्ये सीमाबद्ध छिलो ना एनादेर कारणे योगार प्रचार किन्तु देशबासीर काछे पौंछे जाए शुधुमात्र देशे ना विदेशेओ छड़िए पड़े विश्वेर दरबारे छड़िए पड़े आर सेई कारणे योगेर ग्लोबालाइजेशन शुरू हय अर्थात पुरो विश्व जुड़े शुरू हय योगा अभ्यास देन एर परे योगा एइभावे जखन योगार ग्लोबलाइजेशन शुरू है तखन योगार डिमांड बढ़ते थाके देश विदेश थेके मानुष भारतवर्षे एसे योगा शिखते शुरू करे आर तखनी विभिन्न रकम भावे तैरी है ठगबाज विभिन्न रकम चिटिंगबाजेर उद्भव है बिकज जखन एर डिमांड बढ़ते थाके तखनी प्रयोजन पड़े योगा टीचार योगा गुरुदेर आर जे केउ तखन निजेदेरके योगा टीचार योगा गुरुदेव योगाचार्य बोले क्लेम करते थाके बिकज योगाटा छिलो आमादेर भारतीय गुरु शिष्य परम्परा अर्थात सपोज आमी एकजन कारोर गुरुर थेके भालो गुरुर थेके योगा शिखेछि देन आमी जखन आबार काउके शेखाबो देन एइभावे परम्पराटा चलते थाकछिलो सेइ जन्य सेखाने कोनो सर्टिफिकेशन कोनो सर्टिफिकेशनेर मेथडई छिलो ना तो সেই কারণে এইভাবে যখন যে কেউ নতুন নতুন সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে নিউ নিউ অর্গানাইজেশনস নিউ নিউ যোগাচার্য যোগ গুরুদের যখন উদ্ভব হতে শুরু করে তখন আমাদের ভারত সরকার শুরু করে যোগা সার্টিফিকেশন বোর্ড সেখানে একটা নির্দিষ্ট একটা সিলেবাস বেঁধে দেওয়া হয় যেখানে এই যোগ নিয়ে যে অপপ্রচার যোগের যে অপব্যবহার সেগুলো যাতে বন্ধ হয় अर्थात आपके जदि योगा प्रोफेशनल योगा टीचर योगा इन्स्ट्रक्टर हिसाब से अपनी क्लेम करते चान दें आपके किन्तु योगा सर्टिफिकेशन बोर्ड थेके सर्टिफाइड होते हबे दें आपनी निजे के बोलते पारबें आपनी योगा इन्स्ट्रक्टर व्हाट एवर योगा वेलनेस इन्स्ट्रक्टर जा खुशी आपनी निजे के क्लेम करते पारबें योगार वाईसीबी जखन योगा सर्टिफिकेशन बोर्ड एग्जाम नेवार जोनो कतगुलो सेंटर के परमिशन दिए रखे
সেগুলোকে বলা হয় পিআরসিবি যোগা সেন্টার। অর্থাৎ এই যোগা সার্টিফিকেশন করানোর জন্য যাদের এক্সাম নেওয়ার পাওয়ার রয়েছে তাদেরকে বলা হয় পিআরসিবি। আর এই পিআরসিবি সেন্টারগুলোই কিন্তু আপনার এক্সামিনেশনগুলো নেবে। এবারে আপনি কোথাও দিয়ে ট্রেনিং নিতে পারেন, যোগা শিখতে পারেন, অথবা ওই সিলেবাস ধরে নিজেকে প্রিপেয়ার করে সেই এক্সামিনেশনে বসতে পারেন। ওই এক্সামটা ক্লিয়ার যখন আপনি করবেন দেন আপনার কিন্তু যোগা সার্টিফাইড, যোগা সার্টিফিকেশন বোর্ড থেকে অ্যাজ আ সার্টিফাইড আপনি যোগা প্রফেশনাল হতে পারবেন। আসুন এবার আমরা জেনে নিই যোগা সার্টিফিকেশন বোর্ডের বেনিফিটসটা কী রয়েছে। দেখুন, যোগা সার্টিফিকেশন বোর্ড থেকে আপনি যদি সার্টিফাইড হন আপনি কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড কাজ করতে পারবেন। অর্থাৎ এই যে ফরেন থেকে বা বিভিন্ন দেশ বিদেশ থেকে মানুষ এখানে যোগা শিখতে আসে, যোগাকে জানতে আসে, তাদেরকে কিন্তু এই ওয়াইসিবি থেকে পাশ করতে হয়। আপনি যে অঞ্চলের হোক না কেন, আপনি যে দেশেরই হোক না কেন, আপনি যে ডিস্ট্রিক্টেরই হোক না কেন, যে রাজ্যের হোক না কেন, আপনাকে কিন্তু ওয়াইসিবি যদি সার্টিফিকেশন থাকে তাহলে নট অনলি ইন্ডিয়া, আপনি ফরেন গ্লোবাল ওয়াইজ আপনি কিন্তু কাজ করতে পারবেন। যোগা সার্টিফিকেশন বোর্ডের একজন সার্টিফাইড প্রফেশনালের ভ্যালু অনেক। আপনি যখন কোনো গভর্নমেন্ট সার্ভিসের জন্য অ্যাপ্লাই করবেন বা যোগার যে গভর্নমেন্ট জবগুলো রয়েছে সেগুলোতে যখন আপনি অ্যাপ্লাই করবেন, সেখানেও কিন্তু আপনি যখন যোগা সার্টিফিকেশন বোর্ড থেকে সার্টিফাইড দেখাবেন সেটা কিন্তু অনেকটা প্লাস পয়েন্ট, অনেকটা ভ্যালুয়েবল। আপনি যোগাতে এমএ করেছেন, যোগাতে বিএ করেছেন, তো তারপরেও আপনাকে কিন্তু যোগা সার্টিফিকেশন বোর্ড থেকেও সার্টিফাইড হতে হবে। তো এই সমস্ত বেনিফিটসগুলো রয়েছে, তার পাশাপাশি এটা সবথেকে ভ্যালুয়েবল, সবথেকে মূল্যবান। সেই জন্য আপনারা যে ক্যাটাগরির থেকে হন না কেন, যে স্ট্রিম থেকে হন না কেন, আপনাদের কিন্তু ওয়াইসিবি থেকে সার্টিফিকেশন হওয়াটা খুব জরুরি। যদি আপনি ইন ফিউচারে যোগা প্রফেশনাল নিয়ে, যোগা প্রফেশনাল হয়ে কাজ করতে চান। দেখুন, যোগা হলো প্র্যাকটিক্যাল জিনিস। আপনাকে যদি যোগা প্রফেশনাল হতে হয়, যোগা টিচার হতে হয়, তাহলে যোগাটাকে জানতে হবে, শিখতে হবে, আপনাকে কাউন্সিলিং করা শিখতে হবে, কোন কোন আসনা কীভাবে করতে হয়, কীভাবে ব্রিদিং প্র্যাকটিসেস করতে হয়, আপনার গাইডেন্স দরকার। সুতরাং এই সমস্ত সিলেবাস দৌড়িয়ে প্রিপারেশনের পাশাপাশি আপনি কীভাবে ভালো যোগা টিচার হতে পারবেন, ভালো যোগা প্রফেশনাল হতে পারবেন, তার ট্রেনিংও আমাদের সেন্টার থেকে দেওয়া হয়। আপনাকে এই পরীক্ষার প্রিপারেশন দেওয়ানো হবে, মক টেস্টেরও সুবিধা রয়েছে, তার সাথে আপনাকে মৌখিক বা ইন্টারভিউতে আপনি কীভাবে পাশ করবেন সেগুলোরও গাইডেন্স দেওয়া হয়। কমপ্লিট আপনাকে ট্রেনিং দেওয়া হবে যাতে করে আপনি যোগা সার্টিফিকেশন বোর্ড থেকে সার্টিফাইড হতে পারেন। আপনি যদি এই লেভেল 1 যোগা প্রোটোকল ইনস্ট্রাক্টর বা লেভেল 2 যোগা ওয়েলনেস ইনস্ট্রাক্টর বা লেভেল 3 যোগা টিচার অ্যান্ড এভ্যালিউটর, এই যে কোনো লেভেলতে লেভেল করতে চান, অথবা তিনটে লেভেলই আপনি করতে চান, আপনি আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারেন। নিচে দেওয়া এই নাম্বারটাতে আপনারা কল করুন, জানুন যদি কোনো ডাউট থাকে, কোনো ডিটেলস আপনারা জানতে চান, আর আপনারা জয়েন হন, অ্যাডমিশন নেন, জাতীয় ব্যাচ শুরু হবে। তার সাথে সাথে আরও অনেক অপরচুনিটি রয়েছে, প্র্যাকটিক্যালি যোগা কীভাবে শেখাবেন, স্টুডেন্টদেরকে কীভাবে টিচিং করবেন, এক্সাম কীভাবে দিতে হবে তার প্রিপারেশন, তার সাথে সাথে আরও বিভিন্ন রকম আপনারা কীভাবে নিজেদেরকে আরও প্রফেশনালি তৈরি করতে পারবেন সেগুলো সব ট্রেনিং দেওয়া হয়। সো থ্যাংক ইউ সো মাচ। আপনারা যদি যোগা টিচার হতে চান, জানুয়ারির দিয়ে ব্যাচটা শুরু হচ্ছে, ইমিডিয়েটলি কল করুন, জয়েন করুন, অ্যাডমিশন নিন। সো থ্যাংক ইউ সো মাচ, স্টে হেলদি অ্যান্ড হ্যাপি।